আমি হসপিটাল থেকে যাই আর আমার বাচ্চা তোমার সাইডতলা উপরে ফরিগঞ্জ হসপিটাল। আমি টিফিন দিন দিয়া যাই আর ওখান দিয়ে টুকটুকে নামছি আমি কাঠ লাইন আমার পরে ছোটো বাচ্চা 2 বছর আর ডায়রিয়া হয়েছে, হসপিটাল অ্যাডমিশন লইছি। তখন আমি টিফিন দিয়ে আমার ঘরে যাবার লাগছি, ওইখানে টুকটুকে লামাই দিছে কাঠ লাইনের কেন। ও মনে করছে তারা বললে একজনে আইয়া দিকা করছে দাঁড়িয়ে লাগছে মোটা বললা তোমার নাম কিতা? আমি কইছি মইনুল হক। এরপরেও কইছে বাঙ্গালের বাচ্চা হইয়াও তো আমার মারপিট লাগাইছে, আমার ওই শার্ট উঠ পারিয়া আর গর্দনার ধরছে ধরিয়া একদম অন্ধকারের দিয়ে তারা লুকায় জানে মারি। তো এরপরে আমার আরেকজনের বাইক দিয়া আমার পিছে উঠাইয়া নিছে আর এল্টো গাড়ি দিয়ে আরো তারা 3-4 জন আসলে আমরা মানুষ। তারা দেখছে বলা এই যে ইগো হিন্দু মানুষ নেই, তারা মারপিট করেননি। ওপরে আমার লইয়া গেছেন, এখন ওই হকিরো বাজার ওই দিকেও গেছেন গিয়া তো লইয়া সত্রা আমি আমার চৌকো মারছুন করতো না মারছুন তারা 6 জন। তোমার নাম জিজ্ঞাসা করছে? আমার বলে নাম জিজ্ঞাসা করতো, নাম জিজ্ঞাসা করে যে তুমি মুসলমান। আমি মইনুল ওই বাঙ্গাল বাচ্চা হইয়া বাঙ্গাল ওই তো বাঙ্গাল মানে নামে বুঝছেন তারা তুমি বাঙ্গাল মুসলমান। তোমার আমার মাথার খালি কিতা করে খানো মারছুন আমার গর্দনাত মারছুন ওই দাঁত মারছুন বক্সিং দিছ। এবার দেখে গলা তোলা যে মারি ধরছে আরেকে কান মলছে। কয়টা মিলিয়ে মারছে? 6টা। খান দিও তুমি আইছিলা হসপিটাল তোমার বাচ্চারা দেখাত নাই? আমার বাচ্চা দেখাত, আমার টাকাও নিছো, আমার মোবাইলও নিছো, টাকা ধরো 5,000 আসলো। আমার এখন সব সময় তো কোন সময় ডাক্তারের কাছে লাগবে টাকা, এলে গিয়ে আমার টাকা 5,000 নিছো মোবাইল। এখন লগে তোমার মোবাইল তো লগে তো আছে হসপিটাল। আসলে আমার বাগনি আছে, এমনি তুমি করো কিটা? বেটা মানুষ কেউ আছে? বেটা মানুষ নাই, আমার বাগনি। আরে তুমি করো কি ভাই তুমি করো। আমি রাজমিস্ত্রির কাজ করি, আমি আগরতলা থাকি।